বাবুভাই লফটে আপনাদেরকে একটা ভিডিওতে কালকে বলেছিলাম যে আবলুক পায়রা ডিম দেবে, সরা দিয়েছিলাম। তা আপনারা আমার বন্ধু বা ফ্যামিলির মতো, তাই আপনাদেরকে সবসময় আমি আপডেট দিতে থাকি, তাই আজকেও আপডেট দিতে এসেছি। যাই হোক, আমার লফটে তো আপনি দেখেছেন, এইটা তো ডিম পেড়েছে, এটাও ডিম পেড়েছে, ওটাও ডিম দিয়েছে, এরা ডিম দেবে। যাই হোক, এই পায়রাগুলো দেখুন, আবলুক জোড়াটা কালকে সরা দিয়েছিলাম,